সামনে নিয়ে। হ্যাঁ, অনেক সুন্দর হচ্ছে। প্যাকেট দু একদিন আগে মিষ্টিটা খাইছিলাম তো ওইটা ভালো লাগছিল, তারপর আজকে আবার নিলাম। Hello guys, most welcome back to our channel. You are watching gmtv. Friends, আজ আমরা চলে এসেছি ঢাকা ইউনিভার্সিটি মধু ক্যান্টিনের পাশে এবং লাইব্রেরির সামনে। এখানে সুইট পপকর্ন বিক্রি করে। খুবই জনপ্রিয় ঢাকা ইউনিভার্সিটিতে এই সুইট পপকর্ন। ঢাকা ইউনিভার্সিটি যে সেন্ট্রাল লাইব্রেরি আছে তার সামনে বসে, এর পাশে হচ্ছে মধু ক্যান্টিন। ফ্রেন্ডস, আজ আমরা এই পপকর্ন রিভিউ করব। আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা আমাদের জিএমটিভির পক্ষ হতে। আপনারা দেখছেন জিএমটিভি। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন, লাইক এবং ফলো করুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ফ্রেন্ডস, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে সহজে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সুইট পপকর্ন, দেখতে খুবই ফ্রেশ মনে হচ্ছে এবং মচমচে। এটা আমরা রিভিউ আজ করব এবং আমরা র্যান্ডম পিপলের সাথে কথা বলবো যারা এই পপকর্ন খেয়েছেন। ফ্রেন্ডস, এটা আপনার ভুট্টা এবং চিনি দিয়ে ওরা মেশিনের মাধ্যমে তৈরি করে থাকে, দেখতে পাচ্ছেন। এবং এই পপকর্নের খুবই সেল হয় এই দোকানটি, 20 টাকা প্যাকেট, এবং খুবই সেল হয় এই দোকানের পপকর্নটি। যদি আপনার লাইব্রেরি কখনো আসা হয় ঢাকা ইউনিভার্সিটিতে, যদি আপনাদের কখনো লাইব্রেরিতে আসা হয় ঢাকা ইউনিভার্সিটিতে, আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ডস, এখন আমরা রিভিউ করব। দেখতে পাচ্ছেন মোহাম্মদ এরশাদ আছে, আমাদের জিএমটিভি ক্রু মেম্বার, সে রিভিউ করছে। ফ্রেন্ডস, তাকে ভালো লেগেছে। ইভেন আমরা এখানকার একজন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টের সাথে কথা বলবো যিনি এই পপকর্ন রেগুলার খায়। ফ্রেন্ডস, আপনারা দেখছেন জিএমটিভি, আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইনি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট। এটা হচ্ছে আমি লাস্ট হচ্ছে দু একদিন আগে মিষ্টিটা খাইছিলাম তো ওইটা ভালো লাগছিল, তারপর আজকে আবার নিলাম। হ্যাঁ, ওনার মিষ্টিটা মজা আছে, ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এই জন্য খাচ্ছি। সুস্বাদু না, মজা। এটা আমার কাছে ভালো লাগে। মানে কি মাঝে মধ্যে খাওয়া হয়? প্রায় লাইব্রেরিতে আসি তো প্রায় খাই। আপনি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট? হ্যাঁ। ফ্রেন্ডস, আজ আমরা আমাদের কন্টেন্টের শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আমরা এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আবার আসবো। টিল দেন, টেক কেয়ার ইয়োরসেলফ।